আমার মনে হচ্ছে আমি এখানেই থেকে যাই। দেখেন ইজ দ্য অ্যামেজিং প্লেস। চলো এখানে পাহাড়ি একটা সুন্দরী মেয়ে দেখছি, আর মেয়েটার পিছে পিছে ছুটে আসছে। আর Hey guys, it's me boy Sanbin and welcome to another vlog. তো বন্ধুরা আজকের ব্লগে আমরা যাচ্ছি মেঘের দেশে। আর মেঘের দেশটা কোথায় অবস্থিত? রাঙামাটি জেলায় অবস্থিত সাজেক বালু। তো এই ব্লগে আমার সাথে যাচ্ছে আমার মেজো ভাই এবং কাছে তার কলিগরা। মূলত এই ব্লগে নোবেল যেতে পারছে না, কারণ নোবেলের এক্সাম, তো এর জন্য নোবেল যেতে পারছে না। নোবেল হচ্ছে আমার ভিডিওতে সবসময় যে আপার পাট আপনারা দেখেন। আর মেঘের দেশে মূলত মেজো ভাইকে নেওয়ার কারণ হচ্ছে একটাই, কারণ মেঘের দেশে একা একা যেতে তো ভয় লাগে, এই জন্যই মূলত মেজো ভাইকে নিয়ে যাচ্ছি। তো দেখা হচ্ছে চিটাগাঙে। সো গাইস, এই মুহূর্তে আমি রুমে আছি। তো আমাদের সাজেক বালু আসতে 7টার মতো বাজছিল। তো আসলে ওই সময় আসছি ক্যামেরা আসতে পারিনি, এই জন্য ক্যামেরার ব্যাটারিতে চার্জ ছিল না। আর এখানে এসে দিয়ে অনেকগুলো সমস্যা হয়েছে, যেমন আপনার সিমে কোনো নেটওয়ার্ক থাকে না, শুধুমাত্র এয়ারটেল রবিসার, অন্য কোনো সিমে নেটওয়ার্ক থাকে না। আর এখানে মেইন কথা হচ্ছে যেটা কারেন্ট নাই, এখানে সোলার আর জেনারেটরের মাধ্যমে চলে। আর আমি যে হোটেলটা উঠছি এখানে শুধু সৌর বিদ্যুৎ আছে। তো এখানে অনেক কষ্টে শুধুমাত্র ব্যাটারিটা চার্জ দিছি। আর তো এই রেস্টুরেন্টের নামটা মেবি আসলে আমার খেয়াল নাই, আসলে নামটা আরেকবার আপনাদের দেখে বলার চেষ্টা করব। আর এখন আমি রুমে আছি, আর এখানে অনেক ঠান্ডা আর কি। আর যদি আপনারা আসেন অবশ্যই শীতের কিছু পোশাক নিয়ে আসবেন যদি আসেন শীতের মৌসুমের ভিতরে। সো ভিডিওর ফার্স্ট টাইম বলছিলাম যে আমি মেঘের দেশে আসবো। এই হচ্ছে মেঘের দেশ। দেখেন পাহাড়ের উপরে মেঘগুলো কত সুন্দর বেজে আছে। তো আমি যদি আপনাদেরকে জুম দিয়ে দেখাই, দেখলে কেমন লাগবে? ইটস দ্য অ্যামেজিং। মানে বাংলাদেশের ভিতরে যে এত সুন্দর একটা জায়গা আছে, এটা আসলে কল্পনা করা যায় না যে আমি এখন পাহাড়ের উপরে একটা সুন্দর মুভমেন্টে দাঁড়িয়ে এই জিনিসটা দেখতে উপভোগ করতেছি। আর সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে এটা কিন্তু আমার রুমের পাশে একেবারে। আমার যেখানে আমি থাকি এই হচ্ছে আমার রুম। আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে আমার রুম আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এইটা হলো আমার হোটেল, ওই হোটেলের ওই সাইডে আমার রুম। আর রুমের সামনে এই মুভমেন্টটা। আমি এতক্ষণ রুম থেকে বের হই নাই, এখন সকাল 6টার মতো বাজে আর কি। তো এখন আমি রুম থেকে বের হয়েছি। তো এখানে অ্যামেজিং প্লেসটা আমি আপনাদের জুম দিয়ে যদি ছোট্ট একটি শটের মাধ্যমে দেখাই তাহলে আপনারা অবাক হয়ে যাবেন। তো আমি ছোট্ট একটি শট দিয়ে আপনাদের দেখাচ্ছি যে আসলে পাহাড়টা দেখতে কেমন লাগে আর কি। আমার মনে হচ্ছে আমি এখানেই থেকে যাই। দেখেন ইজ দ্য অ্যামেজিং প্লেস। ওয়াও, ইটস দ্য গ্রেট। মনে হচ্ছে এখানে ছোট্ট একটা বাড়ি করে থেকে যাই। ইটস দ্য অ্যামেজিং প্লেস।
সেই লাগতেছে সেই। আপনার কাছে অবশ্যই রিকোয়েস্ট হলো এখানে কিন্তু অবশ্যই আসবেন, আর শীতে আসার বেশিরভাগ চেষ্টা করবেন। গাইস সাজেক বলে উঠছে, হেলিপ্যাডে না উঠলে কি হবে? আমরা এখন হেলিপ্যাডের উপর আছি, আর এখান থেকে এই পাহাড়টা তো উঁচা অনেক, তো উঁচার কারণে সব জায়গার মেঘটা এত সুন্দর লাগে। আর সবচেয়ে এই জায়গায় সবচেয়ে পাহাড়টা উঁচা, আর চারিপাশে যে পাহাড়গুলো ঠালো ঠালো তো বুঝে দিয়েছে যে মেঘগুলো ওর উপরে ধরে আছে, আর আমরা এখানে মেঘের উপরে আছি এরকম একটা ফিল হইতেছে। আর এখানে অনেক লোকই উঠছে এই হেলিপ্যাডের উপর, তো আপনারা যদি দেখেন যে এখানে অনেক লোক, আর ছোট্ট একটি শটের মাধ্যমে আমি এই সবগুলো জায়গাটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। সো গাইস আমি কংলাক পাহাড়ের সামনে আছি, আর এখানে আসার মূল উদ্দেশ্য হলো এখানে পাহাড়ি একটা সুন্দরী মেয়ে দেখছি, আর মেয়েটার পিছে পিছে ছুটে আসছে, আর আমি এখন মেয়েটার পিছে ফলো করবো। ওকে গাইস গো। সো গাইস পাহাড় তো আসলাম, কিন্তু মেয়েটাকে কোথাও খুঁজে পাচ্ছি না। পাহাড়ি মেয়েটাকে এত খুঁজলাম আমি, কিন্তু কোথাও পাচ্ছি না। আর মেয়েটাকে আমি খুঁজবো, এর পাশাপাশি পাহাড়ের ছোট্ট একটি শট দেখাচ্ছি, এটা দেখে আপনি উপভোগ করুন। সো গাইস আমরা এই পাহাড়টির উপরে উঠবো, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু মেঘ উঠতেছে, আপনারা ধুমার মতো হয়তো দেখতে পাচ্ছেন, আর উপরে একটা ঘরের মতো আছে। আর এই সাইড দিয়ে মানুষের উঠতেছে, এই যে দেখতে পাচ্ছেন সাইডে রোড আছে। তো আমি আসলে ক্লিয়ার দেখাতে পারছি না, দেখে জুম দিয়ে কতটুকু আপনাদেরকে দেখাইতে পারতেছি। ওই যে দেখতে পাচ্ছেন মানুষ, তো এইখান দিয়ে মূলত সিঁড়ি, এখান থেকে মানুষ উঠে নামে, এই যে উপরে দেখতে পাচ্ছেন এই। তো আমরা এখন এখানে যাব, আর উপরে যে দেখবো আসলে উপরে ফিলিংসটা কেমন। আসলে উঠতে অনেক কষ্ট হইতেছে, তারপর আপনাদের দেখানোর জন্য উঠতেছি। সো গাইস ফাইনালি আমরা কংলাট পাহাড়ের উপরে উঠে ফেলছি, একটা সর্বোচ্চ উপরের স্থানে আমরা চলে আসছি। তো এখানে আসলে আসার জন্য একটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে আপনি অবশ্যই সাবধানে আসার চেষ্টা করবেন, কারণ পাশের সাইটে যাওয়ার চেষ্টা করবেন না, কারণ সাইটের মাটি একেবারে নরম, এখানে লাল মাটি, তো এগুলো নরম অনেক। সাইডে পাড়া দিলে দেখা যাচ্ছে আপনি পড়েও যেতে পারেন না, তো একটা অ্যাক্সিডেন্টও হতে পারে আপনার। তো আপনারা অবশ্যই লাঠি নিয়ে আসবেন, আর আমি লাঠি নিয়ে আসতে পারি নাই, কারণ আমার স্ট্যান্ড সাথে, এই জন্য আমি লাঠি নিতে পারি নাই। আর আপনার সে বিষয়ে, আর এখানে আসলে সব কিছু আপনি মোটামুটি ফ্যাসিলিটিস পাবেন খাবারের, যেমন এখানে সকালে নাস্তা পাওয়া যায়। আর সবচেয়ে বড় জিনিস কি, এখানে রিসোর্ট আছে, আপনি চাইলে এই পাহাড়ের উপরেও থাকতে পারবেন। এখানে সুন্দর সুন্দর ছোট ছোট রিসোর্ট আছে। আর সবচাইতে উপরে যে বেস্ট ভালো লাগছে সেটা হচ্ছে যে পিছনের যে ওয়েদারটা দেখতে পাচ্ছেন, আর ওয়েদারটা আমি জানি না আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন, এই ওয়েদারটা ইজ দ্য অ্যামেজিং। এখানে দেখেন নিচে যে দেখতে পাচ্ছেন মেঘ আর কি আটকে রয়েছে, এটা হচ্ছে ছোট ছোট নিচে পাহাড়। আর আমরা সবচেয়ে উঁচু পাহাড়টা কংলাট পাহাড়ের উঁচু পাহাড়টাতে আছি, আর নিচে ওগুলো ছোট ছোট পাহাড়, ওখানেও মেঘ আর কি আটকে রয়েছে। আর আমাদের উপরে হালকা হালকা আমরা ধুমার আভাস পাই, যেখানে ধুমা দেখা যায় আর কি, মেঘের ধুমাটা দেখা যায়। আর ছোট্ট একটি শটের মাধ্যমে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো যে আসলে উপরের দৃশ্যটা দেখতে আসলে কেমন লাগে। তো সেই শটটা আপনারা উপভোগ করার চেষ্টা করুন।
সো গাইস সাজেক বালুর মেইন পয়েন্টের একটা সাইডে আমি আছি। তো এই হলো এই সাইডটা পাহাড়ের সাইড, আর ওই সাইডটা হচ্ছে কুয়াশার মানে মেঘের একটা কুয়াশার যে সাইড আছে ওই সাইডটা। আর এই জায়গাটা আসলে সব জায়গাটাই সুন্দর, আসলে সব জিনিসগুলো দেখানো সম্ভব না। তা আমি আপনাদের কাজ করব ছোট্ট একটি শর্টের মাধ্যমে। তো গাইস আমাদের রিসোর্টের নাম হলো জারবোস। তো জারবোস, আর এখানে পিকনিকের জন্য প্লট ভাড়া দেওয়া হয়। আর এখানে এই রেস্টুরেন্টের ওটা ফ্যাসিলিটিস হচ্ছে যে আপনার ওই পাশ দিয়ে মুভমেন্টটা দেখতে অনেক সেই লাগে মেঘের। তো আর এখানে এমনিতে যদি আপনি রিসোর্ট না নেন সেক্ষেত্রে আপনার ঢুকতে হলে 20 টাকার টিকিট লাগবে। আর আমাদের রিসোর্টে আর এর পাশাপাশি যে অংশগুলো আছে সেগুলো আমি একটা ছোট্ট একটি শর্টের মাধ্যমে গাইস এখন আমি আমার হোটেলের রিসেপশনের সামনে আছি। তো এখন আমরা সাজেক বালু যাবো। আসলে রাতে সাজেক বালু দেখতে কেমন লাগে। আর এখন প্রায় সন্ধ্যা 4:30টার মতো বাজে। সো গাইস আমরা এখন রেস্টুরেন্টের সামনে আছি। তো রেস্টুরেন্টের নাম হলো বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্টের ভিতরে দেখি কী পাওয়া যায়, কী আইটেম আছে। তো এই আইটেম সম্পর্কে আপনারা ধারণা দেওয়ার চেষ্টা করবো। আর ছোটো ছোটো সিনাপের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি এখানে কী আইটেম পাওয়া যায়। তো গাইস আমরা তো রুটি আর বাম্বু চিকেন খাবো। আমি আছি তো গাইস এখন আমরা আছি বাম্বু টি এবং কফি এখানে পাওয়া যায়, সেখানে আমি আছি। এখানে একটা মেয়ে বানায় টি এবং কফি। তো আমরা একটু স্ন্যাপের মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। সময় বাড়ি বসাই আধারের সময় আমরা টিকেট কাটি, 9টার সময় বেরি পাওয়ালের গাড়ি, 10টার সময় বাড়ি বসাই সুজলাই গাড়ি। So guys, আমরা এখন রাত্রে খাবারের জন্য অর্পণ ভাতের সাথে রেস্টুরেন্ট ভাতের কোয়ালিটি আমরা ভালো না। তো এই রেস্টুরেন্ট ভাতের কোয়ালিটি ভালো। আমি নামটা আবার বলছিল অর্পণ ভাত। তো এখানে আসলে এই হোটেলটা করতে পারেন, এই সামনে আসলে আপনারা পাবেন। সো গাইস দেখতে দেখতে আমাদের ব্লগের শেষ পর্যায়ে। আর আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করব। আর এই ব্লগটাতে জানি না আপনারা কেমন উপভোগ করতে পারছেন বলতে পারি না। আর
সাজেক ভ্যালি আসলে এমন একটা জায়গা, অনেক সুন্দর একটা জায়গা, আর প্রতিটা জায়গাতে অনেক অনেক সুন্দর, আর প্রতিটা ফুটেজ দেওয়া অনেক সম্ভব না, কারণ প্রতিটা ফুটেজ যদি আমি দেওয়ার চেষ্টা করি সেক্ষেত্রে আমার ভিডিওটা 1 ঘন্টা ওভার হয়ে যাবে। আর ফুটেজ আমার কাছে সবগুলো ফুটেজ আছে, আর আপনারা যদি এই ব্লগটা দেখে যদি উপভোগ করতে পারেন যে আপনারা পরবর্তী পার্টগুলো দেখতে চান, সেক্ষেত্রে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তী পার্ট দিয়ে আরেকটা ব্লগ করে আপনাদের মাঝে দেখাবো। আর আজকের ব্লগটা এখানে শেষ করতে চাচ্ছি, আর ব্লগটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। টাটা গাইস।